কানাডার এক অংশে ভয়ঙ্কর হয়ে উঠছে দাবানল, জ্বলে পুড়ে যাচ্ছে একের পর এক শহর। অন্যদিকে দেখা দিয়েছে বন্যা। 50 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত দেখল নোভা স্কোশিয়া। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, প্রদেশটিতে গেল 24 ঘন্টায় যে বৃষ্টি হয়েছে তা 3 মাসের বৃষ্টিপাতের সমান। টানা ভারী বর্ষণে এরই মধ্যে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে বন্যা। পানিতে তলিয়ে গেছে বসতভিটা সহ রাস্তাঘাট, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক সেতু। বিদ্যুৎবিহীন অবস্থায় দিন কাটাচ্ছেন 80,000-এর বেশি মানুষ। এমন প্রেক্ষাপটে আটলান্টিক অঞ্চলের বেশ কয়েকটি এলাকায় জারি করা হয়েছে জরুরি অবস্থা। আবহাওয়া বিভাগ বলছে, রোববার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে পূর্বাঞ্চলে। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। বন্যার্তদের সব ধরনের সহায়তা করবে সরকার। চলতি মাসের শুরু থেকেই বন্যার কবলে পড়ে ভারত, যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশ। জলবায়ু পরিবর্তনের প্রভাবেই বাড়ছে এ ধরনের দুর্যোগ বলে মনে করে বিশেষজ্ঞরা। এদিকে কানাডার আলবার্টায় দাবানল ভয়ঙ্কর আকার ধারণ করেছে। ঝোড়ো শুষ্ক হাওয়াতে আগুনের ফুলকি উঠছে গোটা শহর জুড়ে। এ অবস্থায় আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের।